এক গভীর জঙ্গলে থাকত একটা বিরাট সিংহ। সে খুব শক্তিশালী ছিল, কিন্তু বুদ্ধি ছিল না। সিংহ অনেক প্রাণী খেত। সে ঠিক করলো সে রোজ একটা করে প্রাণী খাবে, এতে সে আরও শক্তিশালী থাকবে। প্রতিদিন সকালে সিংহ তার খিদের জানান দিত। আমি এই জঙ্গলের রাজা, সে গর্জে উঠত। আমার খাবার নিয়ে এসো। অন্যান্য প্রাণীরা ভয়ে কাঁপত। তারা তাদের গর্তে লুকিয়ে থাকত। কেউ সিংহের অবাধ্য হতে সাহস করতো না। একদিন খরগোশের পালা এলো। খরগোশ ছিল ছোট, কিন্তু খুব বুদ্ধিমান। সে সিংহের খাবার হতে চাইল না। খরগোশ অনেক ভেবে একটা বুদ্ধি বের করলো। ওকে সিংহকে বোকা বানাতেই হবে। খরগোশ সিংহের কাছে গেল। সে মাথা নত করে বলল, হে মহান সিংহ, আমি আপনার খাবার নিয়ে আসছিলাম, কিন্তু... সিংহ গর্জে উঠল, খাবারের জন্য অধীর আগ্রহে। কিন্তু কি? সে জিজ্ঞেস করল। চালাক খরগোশ বলল, আর একটা সিংহ আমাকে আটকালো। সে আপনার থেকেও বড় মহারাজ। সে বলল এই জঙ্গল তার। সিংহ রেগে গেল। কেউ তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে না? আমার থেকেও বড়? সে প্রশ্ন করল, এদিক ওদিক পায়চারি করতে করতে। অসম্ভব। খরগোশ তাড়াতাড়ি মাথা নাড়ল। সে পুরনো কুয়োর ধারে অপেক্ষা করছে মহারাজ। খরগোশ বলল, কাঁপা কাঁপা পা দিয়ে সেদিকে দেখালো। সে বলল, আপনি নিজেই দেখে আসুন মহারাজ। রাগে অন্ধ সিংহ আর দেরি করল না। সে প্রতিদ্বন্দ্বীকে মোকাবেলা করার জন্য পুরনো কুয়োর দিকে ছুটল। পুরনো কুয়োটা ছিল অন্ধকার আর গভীর। সিংহ সাবধানে কুয়োর কাছে গেল। সে অন্ধকারে তাকালো তার প্রতিদ্বন্দ্বীকে খুঁজতে। সেখানে জলের প্রতিচ্ছবিতে সে আর একটা সিংহ দেখতে পেল। এই সিংহটা সত্যিই বড় এবং ভয়ঙ্কর ছিল। এটাও তাকে গর্জন করল। বোকা সিংহ রাগে গর্জে উঠল। সে নিজের প্রতিচ্ছবি চিনতে পারল না। সে ভাবল এটাই সেই অন্য সিংহ যেটার কথা খরগোশ বলেছিল। সিংহ গর্জন করল এবং তার পা দিয়ে আঘাত করল। জলের প্রতিচ্ছবিও একই কাজ করল। রাগে অন্ধ হয়ে সিংহ অন্য সিংহের সাথে লড়াই করার জন্য কুয়োতে ঝাঁপিয়ে পড়ল। সে জোরে জলে পড়ল। জল ছিল ঠান্ডা আর গভীর। সিংহ উঠে আসার চেষ্টা করল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সে নিজেই নিজেকে ফাঁদে ফেলেছে। চালাক খরগোশ দূর থেকে দেখছিল। সে জানত সিংহ আর নেই। সে শক্তির পরিবর্তে বুদ্ধি ব্যবহার করে পশুটিকে বোকা বানিয়েছে। সেদিন থেকে অন্যান্য প্রাণীরা শান্তিতে বাস করতে লাগলো। চালাক খরগোশের গল্প সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল। এটি একটি অনুস্মারক হয়ে উঠল যে বুদ্ধি এবং চাতুর্য বীর্যের চেয়ে বেশি মূল্যবান।